আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আপনাদের জন্য একটি নতুন এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আসলাম। দেখেন আল্লাহর রহমতে একটা ছোট গাছে কত সুন্দর বেগুন ধরেছে। এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ। তারপরে